এই তুই বাইরে গেছিস কে? বাইরে গেছিস কে? স্যার বের হয়ে কি আপনার কোলে? হ্যাঁ উঠে গেল। কিছু করা যাবে না, দেখো বলি তুমি দেখো তুই কিছু করবে না। ফ্রেন্ড ফ্রেন্ড বন্ধু বন্ধু বন্ধুরা নাও করে لا يحب অপারেশন ছাড়া কি অন্য কোনো উপায় নেই না? পেটে গেলে দেখি কি করা যায়। ওপেন হার্ট সার্জারি করবো, ওপেন অ্যাবডোমেন সার্জারি। ও তো এইটুকু ওটা কোথায় অপারেশন করাবে? এই যে বিলাইয়েরও করবো, যে বিলাইয়ের ঠোঁট কেটে ভালো দেখি মানুষের ব্লেড দিয়ে কেটে দিচ্ছি সুন্দর, এটা এমনি আসছিল। দেখি কোনটা মেরে যাওয়া ঢোকা এটা কেমনে কেমনে বাইরে তো বান্ধব হ্যাঁ ইংলিশ বান্ধা রাখতে বান্ধে রাখ। ওর লেজ বের আছে। হ্যাঁ লেজ বের আছে। ওটা খুবই বান্ধব, তাহলে মানুষের কাছে বেশি ফ্রি। আমার না কিছু না কিছু না কিছু হবে না কিছু হবে। আচ্ছা দেন না আপনাদের এই একদম কেমন গন্ধটা কেমন? ভালো? কি হয়েছে? পেটে কৃমি। তোমার পেটে কৃমি কেন? ফিলে রয়েছে আয় হায়। বডি চেক আপ করে দিন আমার ভ্যাকসিনেশন। ভ্যাকসিনেশন জানি না কি কি সমস্যা, আর কোনো সমস্যা থাকলে রক্ত নাই কাকু, তোমার রক্ত সব তুমি খাইয়া ফালাইতে আছে দেখি। কম কম ওই বাপরে, আরে এত এত রাগ হলে হবে? ধরো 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 ধরো, কই যাইবা কম, কই যাইবা ধরো। আমার পোষা বিলাই ধইরা তারে কিলাই, বিলাই বলে ম্যাও। মুইটা দিও না, আমি তো কখনো দেখিনি বিড়াল। পেটে ভরা কৃমি, গুড়া কৃমি। তোমার সবকিছু তো খাওয়া হলে কিছু কৃমি দেখা যায়, মাংস টাংস কিছু নাই। সামনে আনতে চিল্লাই আনতে ওই না সিম্বলা চিল্লাইছে না থাকো, চিল্লাইলে সবচেয়ে জন্য ভালো। ওজনটা লো ঠিক না। এই তুমি দৌড় দিও না। চল 2 কেজি 380 গ্রাম স্যার। 2 কেজি 380 নিয়ে আসো। আয় হায়, কান পরিষ্কার করতে হবে। কানের ভিতর উজুত লক্ষ্য নিযুত কোটি ময়লা, রক্ত নাই, পায়খানা কষায় যে শক্ত হইয়া লেগে রয়েছে, তাই না? কষা পায়খানা মানে কালো কৃমি ওষুধটা দিতে হবে, ঠিক আছে? অসুবিধা নাই, তাহলে ভ্যাকসিন করে দিচ্ছি আর কৃমি ওষুধ, ঠিক আছে? তো বডি চেক আপ করে দিতেন একটা। হ্যাঁ ফুল বডি করছি তো, স্টেপ বাই স্টেপ, ধীরে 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 যাই। টেম্পারেচার এটা কই? টেম্পারেচার ধরো একজন ঠ্যাং ধরো, মোবাইলটা একজন কাছে দাও, 2 ঠ্যাং ধরো, টান দাও, ফুটকা হুয়া। এই দেখি কি জিনিস নাই বাপরে। এই তোমরা খাইতে কই গেছিলা? খাবারে? জি স্যার। খাবারে খাইতে গেছো? না খাইতে যাইনি, তোমার কই গেলা? খাইতে গিয়ে যাইতাছি স্যার। হইলে যে রুমটা ছিল না তো। বেলাল ওরা কখন ঢুকছে? পিছনে কতক্ষণ আগে? ওরা কখন আসছে? আমরাও ওই রকমই আসছি। 4টা
তাহলে তোমাদের আজকে অ্যাটেন্ডেন্স কাটা। ওই রুম ঠিক করতে গেছি তো, এটা বলে যেতে হবে তো। না, তুমি ওখান বলছো যে থেকে খেতে যাচ্ছি আধা ঘন্টা। জি স্যার, আধা ঘন্টা হয়ে গেছে, আসলাম, 3 কিন্তু ঘন্টা। দেখলাম যে নাই স্যার, তো নাই স্যার বলতে জানাতে হবে না। মাসুমকে বলে তারপর আবার চলে গেছি। মাসুমকে বললে হইবে না, মাসুমের তো অ্যাটেন্ডেন্স হবে না। জি স্যার। মাসুমই তো হয়ে গেছে। এই সুন্দর কি বলে হার্সের সিরাপের মতো বাইরে যেতে দেখছো? ও ভয় পাইতেছে। হাগু করে দিয়েছে। কি তুমি দেখতেছো? খাওয়ার কিছু না, ওই খাইলে তুমি ফিট। ও মনে করছে সলিড গোল্ড বাইরে হইতেছে। হ্যাঁ পচা গন্ধ, তাও আবার আমার দিকে একদম 100 যা তোর 100 জ্বর আছে তো দেখা যায়। এই যে ওখানে দিস না, নিচে রাখ, আগু করে রাখো, ভরা ভালাই করতে ইয়ে করো, যাও পেপার টিস্যু নিয়ে এসে এটা সাইজ করে ফেলো। এটা হাগু বন্ধ ইয়ে করো, পরিষ্কার করো, ক্লিন করে দিবি। তাহলে ভ্যাকসিন করে দিব। হ্যাঁ, বয়স হলো কত যেন? ভ্যাকসিনে 1500 টাকা লাগে। ঠিক আছে, আচ্ছা তাহলে আর হলো কোভিড ওষুধ আর বডি চেকআপ। তাহলে আমি যেটা নিয়ে আসি, আপনাদের কি হবে করতে হবে? এক্সরে বলছো? তাহলে এক্সরে হবে, আর কি হবে? পম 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 পম। এখানে দাঁড়াও তো দেখি। ও আচ্ছা, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। ঠিক আছে, ঠিক আছে, তোমার কেউ কিছু করবে না। গুড বয়। কখনো আসেনি তো মানুষের সামনে? না, এই তো মানুষের সাথে মিশলে তো বুঝে যাবে। আরে ওরকম করিস না, না, ভয় হাতে পাবে। নেই, হাতে নেই। আরে ভয় পাবে। নিজে হাত দেন, হাত দেন, হাতে উঠে যাবে। আঙুল দিলে এগুলো আঙুল দেন, যে আসো। Good, দেখছো? আরে তোমার সাথে দেখা যাচ্ছে সব কথা হয়ে গেছে। তখন ভাইয়া একটা পিক তুলেন তো, পিক দেবো। পিক তোলা যাবে না এটা। পিক করা যাবে না, ভিডিও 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 থেকে পিক করা যাবে। আমার পোষা পাখি দইরা তারে মারি। নাম কি? অলি বেবি, অলি দেখি, অলি ব্যক্তিটা নিয়ে আসছি। হ্যাঁ, নিয়ে আসেন। পাখি একটা রোল লিপিল করবে, বলবে ময়না গো।